হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও। বরাবরের মতো আমরা ভীষণ এম্পোরিয়াম কচুক্ষেত শোরুমেই রয়েছি। আজকে আমরা এখানকার ভীষণের ডাবল ডোর ফ্রিজ নিয়ে আলোচনা করব। ভীষণের ডাবল ডোর ফ্রিজ, যেটাকে অনেকে আলমারি ফ্রিজ বলে থাকেন, 2 পাল্লার ফ্রিজ। তো এই ফ্রিজের খুঁটিনাটি সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে, ওয়ারেন্টি, গ্যারান্টি এবং কীভাবে পারচেস করা যাবে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং পরবর্তী ভিডিওটি সবার আগে দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দিবেন। তাহলে কথা না বাড়িয়ে মেইন ভিডিওতেই যাওয়া যাক। ধন্যবাদ। শুভন ভাই, বরাবরের মতো আপনাকে নিয়ে আবারও চলে আসলাম। কেমন আছেন ভাই? আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে তো আমরা ভীষণের ডাবল ডোর রেফ্রিজারেটর নিয়ে আলোচনা করব। জি, ডাবল ডোর রেফ্রিজারেটর নিয়ে আমি আজকে আলোচনা করব। আপনি দেখতে পাচ্ছেন ভীষণ রেফ্রিজারেটর 566 লিটার, এটা ডাবল ডোর। আমি এটা খুলে একটু দেখানোর আগে আমি প্রথমে দেখাবো যে বাইরে যে লুকিং, এটা ম্যাট ব্ল্যাক কালার। এখানে হচ্ছে আপনার ডিসপ্লেটা পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে হিডেন ডিসপ্লে। আপনি যখন এটা পাওয়ার দিবেন তখন এখানে আপনার ডিসপ্লেটা আপনার চলে আসবে। তো একটু টাচ সেন্সর, আপনি টাচের মাধ্যমে এটা অপারেটিং করতে পারবেন। আর ঠিক এই সেকশনে আপনি দেখতে পাচ্ছেন একটা ওয়াটার কুলার দেওয়া আছে। আপনি যে একটা ওয়াটার ডিসপেন্সার এখানে পেয়ে যাচ্ছেন। ভিতরে আপনার পানির একটা সেকশন রয়েছে, তো সেখানে পানিটা রিজার্ভ থাকবে এবং আপনার চাইলে এখান থেকে পুশ বা প্রেস করলে আপনি ঠিক এখান থেকে পানিটা বের হয়ে আসবে। তো আপনি এখান থেকে ইজিলি পানি পান করতে পারবেন। আমার যখনই প্রয়োজন আমার পানি পান করার জন্য আর ফ্রিজটা খোলা লাগবে না, আমি গ্লাসটা এখান থেকে ধরলেই পানি পড়বে, তাই তো? পানিটা পড়বে, ঠান্ডা পানিটা পড়বে। আচ্ছা আচ্ছা। ভিতরের সেকশনটা দেখাই। এই যে হ্যান্ডেল সিস্টেমটা এভাবে খুললে আপনি দুইটা পার্ট, একটা হচ্ছে আপনার নর্মাল পার্ট আর একটা হচ্ছে ডিপ। নর্মালটা আপনার বড় এবং ডিপটা হচ্ছে ছোট। এটা হচ্ছে আপনার নরমাল কোনটা, ডিপ কোনটা বলে দিতেন? ডান সাইডের যে অংশটা বড়, 60% স্পেসটা নিয়েছে হচ্ছে আপনার নর্মাল স্পেস এবং 40% স্পেসটা নিয়েছে হচ্ছে আপনার ডিপ সেকশন। তো এই ফ্রিজটা হচ্ছে নো ফ্রস্ট ফ্রিজ। আপনার নো ফ্রস্ট বলতে সাধারণত আমরা যেটা বুঝি যে ফ্রিজে এক্সট্রা কোনো রকম বরফ জমবে না। যেই ফ্রিজে বরফগুলো জমে না, শুধুমাত্র ফ্রিজে যা রাখা হয় সেখানেই বরফ জমে, সেগুলোতে আমরা নো ফ্রস্ট ফ্রিজ বলে থাকি। আমাদের ভীষণে একটাই নো ফ্রস্ট ফ্রিজ হয়, সেটা হচ্ছে ডাবল ডোর। আচ্ছা, তাহলে এই ফ্রিজে হলো কোনো প্রকার বরফ জমবে না, বাট আমি যদি খাবার রাখি খাবারটা শক্ত হয়ে যাবে। জি, খাবারটাকে আপনি কুলিং করবে। আর এখানে মাল্টি এয়ার ফ্লো দেওয়া আছে দুইটি জায়গায়, আপনি খুব সহজে এয়ার ফ্লো গুলো হবে। এখান থেকে কুলিংটা বের হবে, তাই না? এখান থেকে কুলিংটা বের হবে। আর উপরে আমি লাইট দেখতে পাচ্ছি। জি, আপনি দুইটা সেকশনে দেখতে পাচ্ছেন নিচের দিকে যে আলাদা ড্রয়ার সিস্টেম দেওয়া আছে। আপনি নর্মালেও ড্রয়ারটা ইউজ করতে পারবেন, দুইটা ড্রয়ার, এবং ডিপ সেকশনে দুটো ড্রয়ার দেওয়া হয়েছে, তো এই ডিপ সেকশনে ড্রয়ার ইউজ করতে পারবেন। আর আরেকটা যে ব্যাপারগুলো এখানে দেখতে পাচ্ছেন আলাদা আলাদা করে গ্লাসটা দেওয়া আছে। আপনি যদি চান এটা খুলতে পারবেন, খুলে আলাদা করে এই বড় স্পেসটা বড় করে ইউজ করতে পারবেন। আচ্ছা, আমি চাইলে ছোট বড় করতে পারবো স্পেসটা। সেম, আপনি আলাদা করে খুলে বড় ছোট করে আপনার জায়গা বড় ছোট করে আপনি ইউজ করতে পারবেন। আচ্ছা, এটা সবথেকে ভালো লাগছে যে আপনার ডিপের মধ্যেও দুটি ডয়ার রয়েছে এবং নর্মালের ভিতর দুটি ডয়ার চেম্বার রয়েছে। যারা ডিপে এবং নর্মালের ডয়ার পছন্দ করে তারা ডয়ারটা পাবেন, এবং যারা ডয়ার ছাড়াও পছন্দ করে তারা ডয়ার ছাড়াও পুরো স্পেসটা রয়েছে। এটা কতটুকু? আমাদের যে ডিপ সেকশনে এখানে আলাদা স্পেয়ার পার্টস দেওয়া হয়েছে। আপনার উইংস এর ঠিক সামনে নর্মালটাও ঠিক দেওয়া আছে আর ডিপেরটাও দেওয়া হয়েছে। আপনার নর্মালে যে আপনার পানির যে ব্যাপারটা বললাম, আপনি মিনারেল ওয়াটার যদি এখান থেকে ঢালেন তো এই সেকশনটা হচ্ছে নরমাল পানির মতো। এটা কতটুকু সেকশন? 3.5 লিটার। জি, 3.5 লিটার এখানে লেখা আছে, ম্যাক্স 3.5 লিটার আপনি পানি এখানে দিতে পারবেন। এই পানিটা আমরা বাইরের দরজা থেকে ওয়াটার ডিসপেন্সারের মাধ্যমে নিতে পারবো, তাই না? জি, আপনার এই সেকশনটার মাধ্যমে আপনি ইজিলি পানিটা নিতে পারবেন। আচ্ছা, এটা কত লিটার রেফ্রিজারেটর বলেছিলেন? 566 লিটার রেফ্রিজারেটর। 566 লিটার। জি, তাহলে তো সিফটি হিসাব করলে মনে হয় 35 সিফটি হবে। হ্যাঁ জি, এরকমই 35 সেফটির মতোই হবে। এখানে এলইডি লাইট দেওয়া আছে, আপনার এই সেকশনটা এলইডি লাইট। আচ্ছা, এখানে গ্লাস দেওয়ার সুবিধার্থে হলো একদম উপরে এলইডি লাইটটা অন করলে দেখা যাচ্ছে যে আলোটা একদম নিচ পর্যন্ত চলে আসবে। জি, আমাদের এটা কিন্তু বিদ্যুৎটা সাশ্রয়ী। আপনার এক্সট্রা স্টেবিলাইজারের প্রয়োজন হবে না। আপনার থার্মোস্টার ব্যবহার করা হয়েছে। এটা কি ইনভার্টার টেকনোলজি? জি, এগুলো ইনভার্টার টেকনোলজি। আপনার বিদ্যুৎটাও সাশ্রয়ী হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর স্টেবিলাইজার যে বিষয়টা বললেন, দেখা যাচ্ছে যে আগে আমাদের ফ্রিজ
পারচেস করলে তার সাথে একটা স্টেবিলাইজারও কিনতে হইতো। এখন এই ফ্রিজগুলোর সাথে এক্সট্রা স্টেবিলাইজারের প্রয়োজন হবে না। খুব ভালো একটা অপশন দিয়েছেন। আর ফ্রিজের প্রাইস সম্পর্কে যদি একটু বিস্তারিত আলোচনা করতেন আমাদের সাথে। জি, আমাদের মার্কেট তো ধরেন অনেক রকমের ডাবল ডোর হচ্ছে, তো আমাদের ভীষণ শোভন ভাই, তাহলে আমাদের ফ্রিজের প্রাইস সম্পর্কে যদি একটু বলতেন আর কিভাবে এটা আমরা পারচেস করতে পারি। যে এই ফ্রিজের প্রাইস হচ্ছে 1,04,895 টাকা, এটা হচ্ছে এইচএমআরপি। আর এটা যদি আপনি কিস্তিতে ক্রয় করতে চান সেক্ষেত্রে আমাদের যে রেটটা আছে 1,04,895 টাকা, এটা আমরা 6 মান্থে করে দিতে পারবো। আচ্ছা, যদি আমি 6 মান্থের জন্য কিস্তিতে এটা পারচেস করতে চাই তাহলে এটার যে এইচএমআরপি বললেন 1,04,895 টাকা, এই প্রাইসটাই থাকবে। 6 মাসের মধ্যে এক্সট্রা কোনো ইন্টারেস্ট আসবে না, 0% ইন্টারেস্ট। আচ্ছা, আর এটার এমআরপিটা কত? এটার এমআরপি হচ্ছে 99,900 টাকা। 99,900 টাকা। কেউ যদি ক্যাশে পারচেস করে সেক্ষেত্রে কিছু ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। ডিসকাউন্ট করে আপনার 99,900 টাকা করে দেওয়া যাবে। আচ্ছা, আর কিস্তিতে যদি আমার প্রোডাক্টটা নেই তাহলে আমাকে প্রথমে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে? প্রথমে আপনাকে 30,000 টাকা ডাউন পেমেন্ট দিতে হবে। আচ্ছা, আমি চাইলে 30,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফ্রিজটা নিতে পারবো, বাদ বাকি টাকা আমি 6 মাসে দিয়ে দিলে 1,04,000 টাকাই থাকবে, এক্সট্রা আর প্রাইসটা বাড়বে না। আচ্ছা, আমি অথবা কাস্টমার যারা যদি চায় যে 6 মাসের উপরে কিস্তিটা করবে 1 বছরের জন্য, সেটা কি সম্ভব? জি, অবশ্যই সম্ভব। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে আমরা 6 মান্থে 0% ইন্টারেস্ট নেই, আর 12 মাসে একটু বাড়বে, কিছু ইন্টারেস্ট, অল্প কিছু ইন্টারেস্ট যোগ হবে। আচ্ছা, তাহলে হলো 6 মান্থ ওভার করে আমরা 1 বছরে গেলে সেক্ষেত্রে এটার সাথে কিছু ইন্টারেস্ট যোগ হবে। চাইলে আমরা 1 বছরের জন্য কাস্টমার প্রোডাক্টটা পারচেস করতে পারবে, তাই তো? 1 বছরের জন্য পারচেজ করতে পারবে। আচ্ছা, ঠিক আছে শোভন ভাই, তাহলে আমাদেরকে একটু আপনার শোরুমের অ্যাড্রেসটা যদি বলে দিতেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ভিশন এম্পোরিয়াম, কচুক্ষেত, সিরাজ মার্কেট, মিরপুর 14, ঢাকা। আচ্ছা, ভীষণ এম্পোরিয়াম কোচুঘাট, মিরপুর 14 নম্বর। আর অবশ্যই মোবাইল নাম্বার তো আমরা ডিসক্রিপশনে দিয়ে দিব। কারো কিছু যদি জানার থাকে বা প্রয়োজন থাকে ডিসক্রিপশনের নাম্বারে ফোন দিয়ে অবশ্যই ক্লিয়ার হয়ে নিতে পারবেন। তাহলে শোভন ভাই, কথা না বাড়িয়ে আজকে ভিডিও এই পর্যন্তই থাকি। পরবর্তীতে অবশ্যই আমরা নতুন আরও একটি ভিডিও নিয়ে আসবো আপনার সাথে, নতুন আরও কিছু প্রোডাক্টের সাথে। আমাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আজকে ভিডিওটা তাহলে আমরা এখানেই শেষ করে দিচ্ছি। ধন্যবাদ।